আমি ছিলাম মৃত, সহসা আবার জীবন পাই। কাঁদছিলাম, আবার হাসছি এখন। আমার মধ্যে প্রেম জন্মায়, আমি সিংহের প্রচণ্ডতায় মাতি। তারপর সন্ধ্যা তারার স্নেহাশিসে আসমানে উদিত হই। অধিকর্তা বলেন, তুমি এখনো যথেষ্ট উন্মাদ নও, এই ঘরে তুমি থাকতে পারো না। আমি বন্যতার চূড়ান্ত করি, তার বেশি কিছু করার ছিল না। অধীশ্বর কহেন, এখনো সেরকম বন্য হয়ে উঠতে পারোনি যাতে আমাদের সঙ্গে থাকতে পারো। আমি অতঃপর আনন্দের জোয়ারে উন্নীত স্তরে পৌঁছাই। তিনি বলেন, না না, এ যথেষ্ট নয়, আমি মৃত্যুবরণ করি। পরমেশ্বর বলেন, তুমি ভীষণ চতুর, তুমি কানায় কানায় উচ্ছ্বাস আর দোটানার আধার। আমি আমার শরীর থেকে সব পালক তুলে ফেলি আর নিজেকে বানিয়ে ফেলি সম্পূর্ণ অবুঝ। তিনি ঘোষণা করেন, এই তো এতক্ষণে তুমি হয়েছ এই সমাবেশের মোমবাতি সম। কিন্তু না, আমি মোমবাতি নই। ভালো করে দেখো, আমি ছড়িয়ে পড়ছি ধোঁয়ার টুকরো ও ছিন্নতায়। তিনি বলেন, তুমি এখন বুজুর্গ, তুমি চলনদার। কিন্তু না, আমি শিক্ষক নই, আমার কোনো ক্ষমতা নেই। পরম নিধি কহেন, তুমি জানো না তোমার পাখা আছে, আমি তোমাকে আর পাখা দিতে পারি না। কিন্তু আমি যে পরমেশ্বরের ডানা চাই, আমি যে এখনো পাখাহীন মরগের ছানা হয়ে আছি। আমি এবার এক গায়েবী আওয়াজ শুনি, তুমি স্থিতধী হও, এক অলক্ষ্যের অনুকম্পা তোমার মধ্যে প্রথিত হোক, তুমি স্থির হয়ে থাকো। আমি অতঃপর শ্রবণ করি আদিতম প্রেমের বাণী, তুমি আমার নিবিড়ে রহ। আমি কহি, আমি থাকিব, তুমি যে আলোকের এই ঝর্ণাধারা। আমি গাছের কথায় লতায় পাতায় শ্যামলিমা ছায়া, আমার জীর্ণ বসনে তুমি মখমলের স্রোত। প্রাণ বুঝি প্রভাতের কৃষ্ণ কালো জল, যে কানে কানে বলে, আলোকের এই ঝর্ণাধারায় বইয়ে দাও। প্রভাকর মুখ লুকাই সন্ধ্যার আবিরের নিচে, আবার আলতো করে মুখ বাড়াই চাঁদের কায়ায়। অসীম আকাশের নীল জ্যোৎস্না লহরাই সমস্ত ভাষায়। তোমার হাসি ওই দূর হাসির গরিমায় মেশে। এই সংসার দাবার ছকে খেলতে বসে না বড় খেলোয়াড়, নিঃসীমের আড়ালে থেকে চাল দেয় মৌল কারিগর। আমি না বুঝি চালের গুটি, যেমনি বলো তেমনি খেলি। আমি আছি, আছি আমি দাবার ছকে, তাই তো খুশি পরমপুরে নিত্য দিবস জামি।